আমার যেতে ইচ্ছা করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের কোঠায় ডিঙি নৌকা বাঁধায় সারে সারে। দেখুন বন্ধুরা, আমরা ঠিক ঢাকার একটু পাশেই আছি। একটি জলাশয় দেখতে পাচ্ছি। ঢাকার পাশের জলাশয়গুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। দেখুন সবুজ বিস্তীর্ণ মাঠ, গাছপালা সব কিছু ঠিক পিছনে ফিরে চলছে। আমরা ট্রেনের জানলাগুলো দিয়ে দৃশ্যগুলো দেখছিলাম আর ভাবলাম যে আমার বন্ধুদের একটু দেখার সুযোগ করে দিই। দেখুন কি চমৎকার দৃশ্য।